আসসালামু আলাইকুম ফ্রেন্ড। এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। আর এই যে আমার বাবা উঠেছে, বাবাকে খাওয়াচ্ছি। বাবা খাবে না, দাদাকে দেখতে পাইনি বলে সকাল থেকে উঠে দাদা দাদা করেই চলেছে। এই যে এখন দাদা এসছে, বেরিয়েছে। ওই এই মাত্র উঠেছে, ওকে টুপিটা পরিয়ে দাও মনা। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আসমা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে সারা দিনের আড্ডাটা এখান থেকেই শুরু করা হোক, আবার ফিরে আসছি পরে। ফাইনালি খেতে বসেছি, দাদাকে পাশে বসিয়ে তারপর। নাহলে খেতে চাইছে না। হ্যাঁ, বন্দুকটা দিয়ে বাবা, ওই বন্দুকটা দিয়েই একটু খাবে। আগে বসে থাকবে ওই পাশে। ওই সিমটা আমি কাজ করে রেখেছি, করতে আর পাচ্ছি না, তো পেকে গিয়েছে। এইটুখানি আর কতটা হবে, কোনো ভাত হচ্ছে। ওর হাতে দিয়ে দাও, ও তাহলে খাবে, ওর হাতে দিয়ে দাও। হাজব্যান্ড বাজার থেকে ফিরে এলো, আর ওই চাচা এসছে, চাচাকে চা দিচ্ছি, মালাই চা হাজব্যান্ডকে দিয়েছি আর চাচাকে দিয়েছি। ওই যে বসে আছে, রিচার্জ করতে এসছে। আর এখানে আমাদের জন্য আখের রস এনেছে, মাঝে মাঝেই আনে, দেখেছেন। এটা আতিফবাবুকে দিচ্ছি আর এটা আমি খাচ্ছি। তো আতিফবাবু তো খেলো না, আতিফবাবুকে যে দেওয়া হচ্ছে আতিফবাবু খেলো না, এটাই রেখে দিলাম। আবার ওটা আকিলকে দেওয়া হয়ে গেল, ওটা আকিল খেয়ে নিয়েছে, তো খাইনি, আর কি করা যাবে। জুচ, হ্যাঁ জুচ খাও। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো। দেখো, আমি খেয়েছি, তুমি খাও। আতিফবাবু তো খেলো না, ফিরিয়ে নিয়ে চলে এলাম। এবার আমি বসে বসে খেয়ে নিলাম। হাজব্যান্ড চা খেয়েছে বলে খেলো না, আর এখানে বাজার এনেছে। এখন এখানে উঠে বসে খেলছে গাড়ি নিয়ে। গাড়িটা কালকে কিনে আনলো, ভেঙে দিল এই গাড়িটা। এর উপরের অংশটা কই, এই যে হয়ে গেল ভাঙা। আর গাড়ি, হ্যাঁ নাও। আর গাড়ির টাইমটা দেখুন, হাজব্যান্ড চলে গেল, আকিলও চলে গেল, আমরা দুজন আছি। 11টা বাজে, এবারে রান্না বান্না হবে। কালকে রাত্রিরে আমি দুটো এনেছি, আকিল দুটো এনেছে। এই ঘরে বোতল ভর্তি হয়ে গিয়েছে। আর আতিফবাবু এর নিচে মনে হয় 5টা না 6টা বোতল কালকে ভরে দিয়েছিল। আর ঘর গুছানো হয়ে গেছে, ঝাড়ু দিয়ে এবার দরজা দিয়ে দেবো। তো কী হয়েছে? এই তো গাড়ি ঠিক আছে, তো গাড়ি তো ঠিক আছে। এখানে কম্বলটা রোদ্দুরে দেওয়া হলো, রোজের যেটা কাজ, এটা এবার থেকে শীতকালে রোজের হবে। দেখুন আমার রান্না হয়ে গিয়েছে। এখানে শীতকালের একবারে সুন্দর তরকারি, সব রকম সবজি দিয়ে। আর এখানে ডাল হয়েছে, টমেটোর ডাল। আর ডালটা না হয়ে গিয়েছে, ডালটা হয়ে যাওয়ার পর কুচনো ধনিয়া পাতা তার উপরে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা আমরা কাঁচা খাই সবাই, আর আমার আতিফবাবুকেও এখন দেখছি ও আমাদের সঙ্গে থেকে ও খাচ্ছে। খুব সুন্দর একটা স্বস্তির কাজ, যে এই কিচেনে সমস্ত পরিপাটি করে মুছিয়ে গুছিয়ে বেরিয়ে পড়বো কিচেন থেকে। এইটা একটা খুবই সুন্দর কাজ, খুবই ভালো লাগে। এই যে সব মোছা হয়ে গেল, এরপরে আমি বাইরে বেরিয়ে যাব, বাইরের কাজ করব, আর ভিতরে ঢুকতে হবে না। এটা আমাকে খুব ভালো লাগে। আর এই যে কম্বলটা তুলে নিই, রোদ্দুর তো চলে গিয়েছে। এই দেখুন আতিফবাবু মুখে কি মাখছে। রোজের এইরকম করে দিতে হবে, আবার না করলে দেখাবে এরকম করে দেখাবে। এই মা করি আমি মেখে। এই তো আমার হিরো, মানে তুমি চুল আঁচড়েছ দেখি। আমার হিরো চুল আঁচড়েছে, হিরো হিরো। চলে আসো। দেখুন দেখুন আমার ছেলে কত বড় হয়ে গিয়েছে। এখানে বালিশই বলছি, ওকে দেখেই উল্টোপাল্টা বেরিয়ে পড়ছে। এখানে বিছানাটা দাঁড় করানো ছিল, পেরে বাচ্চা আমার বিছিয়ে দিল এখানে। দেখুন আবার দরজার নিচেও দিয়েছে, কেমনভাবে করতে হয় সেটাও জানি। রে বাবা, এখানে লেগে যাবে লেগে যাবে। আর আমি এই যে ডিম ভাজবো বলে এসছি, ভাতটা তো খাওয়া হয়নি, ভাত খাবো। আর আমি এখানে রেডি করছি। কি মা, ডিম খাবে তো? তো তোমার জন্য ডিম করছি তো। মানে আতিফবাবুকে দেখে খুশিতে আমি কী বলছি আমি নিজেই বুঝতে পারছি না। ডালটা গরম করতে দিয়েছি, আর এখানে হচ্ছে ডিম ভাজা। আর এই যে ডিম খাবে বলছে, ডিম খাবে তো দিচ্ছি, ডিমটা ভাজা হলে তো দেবো। দেখুন সন্ধ্যাবেলা ফিরে এসেছি, আর আতিফবাবু খেলছে, ঘুম থেকে উঠে পড়েছে, উঠে খেলছে। আর তার জায়গায় আতিফ শুয়ে পড়েছে, তাই তো। আর গেঞ্জিটা কিভাবে বেরিয়ে পড়েছে দেখুন সবাই। আর কটা বাজে দেখুন, 6:10। মানে তুমি ঘুম থেকে উঠেছ? মুডটা ঠিক আছে, ঘুম থেকে উঠেছে তো ভালো আছে। কি দেখে ফেলেছে, কি দেখে ফেলেছে? হুপ নিয়ে চলে গেছে লেজারটা। লাইটটা হুপ নিয়ে চলে গিয়েছে, হুপ।
এই রেগে যাচ্ছে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, আকিল দাও। নাই তো আচ্ছা দাও না, দাও না সোনা পাখি, দাও সোনা পাখি হও, দাও। এখন ভুলে গেছে। আচ্ছা দাও না, তুমি দাও। ভুলে গেছে। ভুলেনি মানে কি নেবে? সেটা ভুলে গেছে। ভুলে গেছে। বাজ, আচ্ছা আচ্ছা সোনা পাখি বাজ নিয়ে খেলো। এই হয় সারা দিন দুজনে ঝামেলা, দুজন ঝগড়া করবে ঝামেলা করবে, আমাকে ওই মেটাতে হয়। হ্যাঁ, এখানে বেরিয়ে পড়লাম আমরা। আর আমার চপ্পলটা এখন এখানে নেই, বুটটা উপরে আছে। আর আকিলকে আনতে বলছি, আকিল বলছে তুমি যাও। আতিফবাবু দেখুন রেডি হয়ে গিয়েছে, আর যেতে বলছি বলছে তুমি যাও। আমি বলছি যাও না মনে কষ্ট করে একটু, এই তো দুটো পা বাড়াবে, বলছে দুটো পা, তাহলে তুমি দুটো পা বার করে চলে যাও। যাক বুটটা আমাকে এনে দিয়েছে, আর আমি এই পরে বেরিয়ে পড়ছি। চলুন কোথা যাই দেখবেন। আর এখানে চলে এলাম আমাদের বাস স্ট্যান্ডে, আমাদের ব্রিজ হিয়াতপুর ব্রিজ। আর এখান থেকে দেখুন প্যান্ডেল হয়েছে, আর এখানে লাইটিং হয়েছে অনেক। আমাদের বাস স্ট্যান্ডে প্রত্যেক বছরে বিরাট বড় করে মেলা হয়, দেখুন এখানে মেলা হয়েছে। আর মেলাটায় কালকে আকিল আতিফ ঘুরে গিয়েছে, হাজব্যান্ড নিয়ে এসেছিলো দুজনকে, দু ভাইকে ঘুরে এসছে। আর আজকে আমরা যাচ্ছি এটা সামনে দিয়ে, দেখুন অনেক বড় মেলা, জমিতে হয় তো। আর আমরা যাচ্ছি পুরোই। আজকে বলছে আজকের থেকে কালকে বেশি ভিড় ছিল। আর এটা হচ্ছে এই পিছন দিকের, মানে ওই দিকটা সামনে, দুদিকটাই সামনে বলা যায়, সামনে তো দুদিকেই বলা যায়। এই দিক দিয়ে আসলে ওই দিকে সামনে, আর ওই দিক দিয়ে এলেও ওই দিকে সামনে হচ্ছে। চলে এলাম পুরোই, তো চলুন কী কী কিনছি কী করছি দেখতে পাবেন। যদি বেশি হয় না, যদি বেশি যদি দোকানে যদি বলে তাহলে দিয়ে দেবো। দেখুন চুড়িগুলো দেখছিলুন, এইটা বেশ ভালো লাগছে, একই ডিজাইন কিন্তু কি সুন্দর লাগছে, ফোনের থেকে না সামনে বেশি ভালো লাগছে। আর এইগুলো এত গ্লেজ দিচ্ছে, এই পলা বাঁধানোগুলো তো খুবই গ্লেজ দিচ্ছে, অন্যান্যগুলো দেখেছি এত গ্লেজ দেয় না, পলাগুলো গ্লেজ দিচ্ছে আর উপরের কাজগুলো। তো কি নিয়েছি এখান থেকে সেইগুলো আমি দেখাবো বাড়িতে গিয়ে। দেখুন এটা আমি সাজিয়ে দেখাচ্ছিলাম, কত সুন্দর লাগছে। দেখুন গাইজ, আমরা অনেকক্ষণ গাড়িতে উঠেছি, এই পার ওই পার সব ঘোরা হচ্ছে, তো এদিক ওদিক করে কেনা হচ্ছে। আর আতিফবাবু এইভাবেই দাঁড়িয়ে আছে, আতিফবাবু এইভাবেই দাঁড়িয়ে আছে, দেখুন বসে না কেন কি জানি, এত সবাই মিলে বসতে বলছি। আকিল কি করছে? এই আকিলদের স্যার নতুন অল্প কিনেছে, দেখেছ? দেখুন আমরা একটা রাউন্ড ঘুরে চলে এলাম, আবার আমাদের এই ব্রিজের এই পাশটা দিয়েই উঠলাম, গিয়েছিলাম সোজা আর পাশ দিয়ে উঠে চলে এলাম, মানে পুরোর এই পাশ দিয়ে হসপিটালের সামনে দিয়ে চলে এলাম। ওই যে বাস আতিফবাবু কোথায় নামিয়ে দিচ্ছে গাড়িটাকে, আতিফবাবু এই যে ধরেছি, পড়ে যাবে পড়ে যাবে। আমাদের দিয়ে দিচ্ছে, আমি গাড়িতে খাবো। এই যে আতিফবাবু আর আমি, না দিয়ে দাও একবার। আর ওইখানে দোকানে তিনজনে খাচ্ছে, ওই দাদাটা, আকিল আর হাজব্যান্ড, আর আমি আর আতিফবাবু এখানে নিয়ে চলে এসেছি। আমি তো ওখানে মুখ খুলে খাবো না, তাই নিয়ে চলে এলো। আকিল হাজব্যান্ড দুজনেই চলে এসছে, আর ওদেরও একা ভালো লাগে না ওইখানে বসে, তাই নিয়ে চলে এসছে। হাজব্যান্ড কিন্তু তা থেকে আমাকে একটু দিয়ে দিয়েছিল। এখানে আমরা আরও একটা জিনিস খাবো বলে বসে আছি, সামনে দেখতে পাবেন। আকিল আকিল এসো, ঢুকে চলে এসো না। আচ্ছা এখন বাজে 8:03, আর এই অবস্থা করেছে দেখুন আতিফবাবু, সব ফেলেছে। গণেশপুর বাস এসে গেছে, বাস আসবে না, বাস আসবে না আমি বলছি তো। নিয়ে এসো। জিরু জিরু এটা চা নয়, এটা লাল চা, লাল চা দেওয়া দিই। চা নয় এটা থাম। আতিফবাবু বলছে এটা চা, আতিফবাবু চা নয়, এটা চা নয়, এটা হচ্ছে জিরু। এই দেখো জিরু, আমাদের ফটো তুলে এই দুজন এনেছে। জিনিস দেখাচ্ছে সচ্ছি।
আমরা ওখান থেকে চিকেন কিনেছি। চিকেন কেনার পরে আর ওই যে হোটেলটা ছিল ওই দাদার সাথে খাতির আছে, ওই দাদা ভেজে দিতে বললো। চিকেনটা আমরা বাড়ির জন্য নিয়েছি, আর বাকি যে চিকেনটা ছিল এইটা কিন্তু দাদাই পয়সা দিয়েছে, দাদাই কিনে দিয়েছে, আর দাদাই ভেজে এনেছে সবার জন্য। আর আমরা এই গাড়িতে মজা করে খাচ্ছি, বললে বিশ্বাস করবে না, এত টেস্টি হয়েছে আর এত মজা হয়েছে, সবাই মিলে আনন্দ করে খেলাম। এই দাদাটাকে আমার ভিডিও আগেও দেখেছেন আর দেখতেও পাবেন আগে। আর এই দাদা না আগে চিকেনের মানে পুরো গোটা মুরগির ব্যবসা করতো, কোথা থেকে গাড়ি করে আনতো আগে দেখতাম, আর এখন না দোকান করেছে। ওটাও আছে, ওটা ফোনে ফোনে করে। আর এইটা আমরা যত চিকেন এখান থেকেই আনি, আর আমাদের সবসময় ফ্রেশ চিকেনটা দেয়। চলো নামো, চলো নামো। এখানে প্যাকেটটা নিয়েছো? সব নিয়েছি। আবার আমি লক করি না বলে আমার হাজবেন্ড আমাকে কত কথা বলে। আচ্ছা বাবা লক করতে শিখে গেছে। তুমি লক করে দিলে? ও বাবা লক করে দিচ্ছে, সব জানি। দাঁড়া আমার নামতে দাও। আচ্ছা সরো। হ্যাঁ আমি তো দেখলাম নামটা লিখে নাও রোজের আসলেই না। চুপ আসতে চিল্লাচ্ছিস কেন? আস্তে কথা বলতে পারিস। এই দিকটা দিয়ে নতুন রাস্তা হয়েছে, ঢালাই হয়েছে, তাই ভিডিওটা তুলছিলাম আর কি। হয়েছে চিকেন, এই 3টে এনেছি। এই বডি লোশনটা এটা আগের বছরে মেখেছিলাম তো, খুব আর কি সুটেবল হয়েছে, তো ওইটা ওই জন্য এবারে কেনা হয়েছে। এই একটা কিনলো, এটা আমার জন্য নয়, আকিল কিনলো। আর আমি এই চুড়িটা কিনেছি, পলা বাঁধানো। আর একটা সিটি গোল্ডের ওই যে চুড়িটা দেখছিলাম, ওইটা না ঠিক হলো না, আমার হাতে হলো না, নাহলে ওই ডিজাইনটা আমার খুব পছন্দ হয়েছিল, ওইটা আমার হাতে হলো না। ছোট সাইজ, ওইটা বড় সাইজ নেই। নেক্সট সপ্তাহে এনে দেবে বলেছে, তুমি গিয়ে নিয়ে চলে আসবে। আর লাইনটা এই টাইমেই চলে গেল, ঢুকেছি যে দেখাবো, এরপরে কাজে লেগে যাবো, আর মনে থাকবে না। কালকে এডিট করার সময় আবার ফের করতে হবে, অসুবিধা। কি সুন্দর লাগছে এটা, দেখুন চকচক করছে। এটাই দেখো ক্যামেরার মধ্যে কি সুন্দর বোঝা যাচ্ছে, চকচক করছে। পরবো, এই যে এইটাই ভালো বোঝা যাচ্ছে, এইরকম ভাবে সুন্দর। এইগুলোই কিনেছি। ছোট ছেলেটা একটুখানি পড়তে বসা ছিল, স্যার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে প্রশ্ন, সেগুলো সব প্রশ্ন করে নিয়েছি। আর এই ছেলেটা এখানে টুকি করেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।